হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য এনেছি একটি অসাধারণ রিংটোন অ্যাপ। কালকে আমি আপনাদের জন্য এনেছি ফানি রিংটোন অ্যাপ। আজকে আমি আপনাদের জন্য এনেছি একটি অ্যানিমেলস রিংটোন অ্যাপ। এখানে আপনারা অ্যানিমেলের বয়স সহকারে সকল রিংটোন পেয়ে যাবেন এবং এই রিংটোনগুলো খুব সহজে আপনারা সেটিং করতে পারেন এবং অন্য কাউ যদি শুনে তাহলে বলবে কীভাবে আপনারা এই রিংটোনগুলো পেয়েছেন। তো কোন অ্যাপ দিয়ে আপনারা এরকম অ্যানিমেল রিংটোন পেয়ে যাবেন তা আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো প্রথমে তো আপনারা এই কীভাবে অ্যাপটি ডাউনলোড করেন, তো প্রথমত আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে এবং আপনারা অ্যানিমেল রিংটোনস লিখে সার্চ দেবেন এবং এই অ্যাপটি চলে আসবে। অ্যাপটি আপনারা ডাউনলোড করে নেবেন। এই অ্যাপটি 10 মিলিয়নের উপরে ডাউনলোড করে, সেখানে অনেকগুলো অ্যানিমেলের ভয়েস আপনারা পেয়ে যাবেন। এই ভয়েসগুলো আপনারা রিংটোনে ব্যবহার করতে পারেন। তো এখানে আপনারা ডাউনলোড করে ওপেন করবেন। ওপেন করার পর এখানে অনেকগুলো অ্যানিমেল এখানে আপনারা পেয়ে যাবেন। আপনাদের যে কোনো আমি কিছু অ্যানিমেলের ভয়েস শুনে দেখাচ্ছি। তো বন্ধুরা, এখানে অনেকগুলো অ্যানিমেলের ভয়েস আপনারা পেয়ে যাবেন। কীভাবে আপনারা সেটিং করবেন তা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো রিংটোনগুলো সেট করার জন্য এখানে একটি অপশন রয়েছে। এখানে প্রত্যেকটি অ্যানিমেলের ভয়েসের মধ্যে একটি অপশন রয়েছে। এখানে এই অপশনটির উপর ক্লিক করবেন। এখানে অনেকগুলো চিহ্ন চলে আসবে। এই রিংটোনগুলো আপনারা নোটিফিকেশনে সেট করতে পারেন, অ্যালার্মে সেট করতে পারেন। এখানে আপনারা রিংটোনে ক্লিক করবেন। রিংটোনে ক্লিক করার পর এখানে রিংটোনে সেট হয়ে যাবে। তো কেউ যদি আপনাকে ফোন করে বা ফোন করলে তাহলে রিংটোনগুলো বেজে উঠবে। এখানে অনেকগুলো রিংটোন আসছে, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগলে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।